আজকে চলে আসলাম একটা ছোটখাটো সমস্যা নিয়ে। ওয়াটার হিটার আমরা ডেইলি 2-3টা করে চেঞ্জ করি, কিন্তু আপলোড দিই না। আজকে আরেকজনের রিকোয়েস্টে এটা একটা আপলোড দেবো। এটা সমস্যাটা হচ্ছে যে এটা লিক ফেটে গেছে গ্যাসের কারণে। এখন আমরা এটা চেঞ্জ করে নতুন একটা লাগাবো। এটা হচ্ছে নতুনটা, এটা হচ্ছে পুরানটা। সময় শর্ট, এই কারণে খুলে রেখেছি। এই নতুনটার এটা হচ্ছে কুলিং সাইড, আর এটা হচ্ছে হিটিং সাইড। এই হিটিং সাইডটা আর কুলিং সাইডটা এটার জন্য ব্যবহার করা হয় একটা সেফটি বাল্ব। এই সেফটি বাল্বটা যার কারণে লাগানো হয়, এটার ভিতরে প্রেশার অনেক বেশি থাকে। অতিরিক্ত হাই প্রেশার হয়ে গেলে এটার ভিতর দিয়ে বাইপাস করে দেয়। এই যে অ্যারো চিহ্নটা যেদিকে আছে ঠিক এই সাইডটা লাগবে। এই লাল যেটা হিটিং, এটার মধ্যে কখনো লাগানো যাবে না। এটা লাগানো হবে এই কুলিং সাইডটা, কুলিং সাইডটার মধ্যে লাগানো হবে। এটা এই যে দেখুন, যদি অতিরিক্ত হাই প্রেশার হয় তাহলে এটা নিচের দিকে চলে যাবে, সাইড দিয়ে বাইপাস হয়ে যাবে আর এদিক দিয়ে বেরিয়ে যাবে। আর এদিক দিয়ে পানির প্রেশারে অটোমেটিক ভিতরে যাবে, কিন্তু উল্টাভাবে পানি আসবে না। শুধু প্রেশার বেশি হলে তাহলে বাইপাস হয়ে যাবে। এটা ভালো করে থ্রেড টেপটা পেঁচিয়ে নেবেন আপনারা। এই যে আমরা পেঁচিয়ে দিয়েছি, এটাও লাগিয়ে দিয়েছি, সেফটি বাল্বটাও লাগিয়ে দিয়েছি যাতে লুজ না থাকে। ফিটিং করবেন আপনারা। আর দেখতে অনেকটা সুন্দর দেখা যায়। আমরা দুটোই না নিচে রেখে দিয়েছি। দুবাইতে বিদেশের মাটিতে শুধু লাগানো, গিজার ফিক্স করাটা ইজি, কিন্তু খোলাটা উপরে উঠানোটা অনেক সমস্যা। এই যে আমরা নতুনটা ফিক্স করে দিয়েছি, এই যে দেখেন। আর এইগুলো সেফটি বাল্ব লাগিয়ে দিয়েছি, আবার যে হোস পাইপগুলো আছে এগুলো লাগিয়ে দিয়েছি। এগুলোর মধ্যে সবচেয়ে বেটার হবে আপনারা নতুন পাইপ লাগাবেন। এটার ভিতরে কিন্তু অনেক সময় ওয়াশারগুলো নষ্ট থাকে। যদি পুরাতনগুলো লাগান তাহলে লিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নতুন এই HWS হট ওয়াটার সাইড আর CWS কুলিং ওয়াটার সাইড, এটা মেইনটা হচ্ছে এটা প্রেশার ওকে আছে কমপ্লিট। আমরা এটা সেটিং করে দিয়েছি। বিশেষ করে এগুলার ওয়াশারগুলো চেঞ্জ করে দিবেন। যদি পাইপটা ভালো থাকে ওয়াশারগুলো চেঞ্জ করে দিবেন। আর চেষ্টা করবেন যেন নতুন এই পাইপগুলো লাগানো যায়, তাহলে লিক হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর সেফটি বাল্বটা ভালো করে ট্যাপ দিয়ে পেঁচিয়ে নিজের হাতের ওজনে টাইট করে দিবেন। কারণ যখন ঠান্ডা পানিটা ভিতরে যায় তখন এটা আপনারা সবাই জানেন, এটার ভিতরে অনেক প্রেশার সৃষ্টি হয়, যার কারণে লিক হওয়ার সম্ভাবনা। এখানে স্পষ্ট লেখা আছে 60 লিটার 1200 ওয়াট। আমাদের একটা বড় ছিল, জায়গা কম, সেই জন্য আমাদেরকে বলছে যে কাস্টমারের ছোট দেখে লাগিয়ে দিতে, তাই লাগিয়ে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।